नमस्कार सकल प्रिय दर्शक बंधुके स्वागत जानाई बेंगाल कम्पिटिटिव गाइडेंसे फ्रेंड्स पीएससी क्लार्कशिपे তোমরা রিসেন্টলি জানো যে ডিভি কন্ডাক্ট হয়েছে এবং আমার কাছে ক্যান্ডিডেট দ্বারা প্রচুর পরিমাণে কোয়ারিজ আসছিল যে দাদা ক্লার্কশিপের যথেষ্ট পরিমাণে শোনা যাচ্ছে ডিভি অনেকে স্কিপ করে গেছে, অনেকে ডিভি অ্যাটেন্ড করেনি। তো দাদা তোমার কাছে কি খবর আছে? তুমি কাইন্ডলি একটু তোমার যে সোর্স থেকে তুমি আপডেট দাও, তো সেই সোর্সের থেকে তুমি একটু খবর নিয়ে আমাদের বলো যে ডিভি কতজন স্কিপ করেছে। আরও প্রচুর ক্যান্ডিডেট আছে যারা আমাকে তার সঙ্গেই কমেন্ট করেছে বা লিখছে যে সেকেন্ড লিস্ট কতজনের আসতে পারে, কবে নাগাদ আসতে পারে সেকেন্ড লিস্ট। আর সর্বোপরি সবাই ম্যাক্সিমাম ক্যান্ডিডেট আমাকে জিজ্ঞাসা করছে যে টাইপিং টেস্ট কবে হতে পারে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো আর বেল আইকনটাকে ক্লিক করতে পারো সর্বপ্রথম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যদি আমার সাথে পার্সোনালি কোনো কোশ্চেন বা আমার সাথে কোনো যোগাযোগ করতে হয়, তোমরা টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেখানে অ্যাড হয়ে আমাকে পার্সোনালি তোমরা কোনো কোশ্চেন আস্ক করতে পারো। যদি অনেকে চাও যে তোমরা যেটা আস্ক করছো সেটা যেন অন্য কেউ দেখতে না পায়, অনেকেই আছো যারা আমাকে আস্ক করছে বা কোশ্চেন আস্ক করে, আমি চেষ্টা করি তাদের রিপ্লাই দেওয়ার জন্য। অবশ্যই টেলিগ্রামে অ্যাড হয়ে যাও। অলরেডি 1,500-এরও প্রায় কাছাকাছি ক্যান্ডিডেট টেলিগ্রামে অ্যাড করে নিয়েছে। তো তোমরাও অ্যাড হয়ে যাও এবং আমার সাথে পার্সোনালি জুড়ে যাও। তো ফ্রেন্ডস, পিএসসি ক্লার্কশিপ বিভিন্ন মুশকিলের মধ্যে দিয়ে চলছে, তোমরা সকলেই জানো। কিন্তু এই মুশকিলের মধ্যেও তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট গুড নিউজ যেটা আমার কাছে এসছে। হ্যাঁ, অবশ্যই গুড নিউজ বলবো এই কারণেই, কেননা প্রচুর পরীক্ষার্থী এই নিউজগুলোর দিকে তাকিয়ে রয়েছে। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সমস্ত কোয়ারিজকে ক্লিয়ার করব। দেখো ফ্রেন্ডস, পিএসসি কতজনের ডিভি স্কিপ করেছে এটা আনঅফিসিয়াল সোর্স। প্রথমে আমি তোমাদের বলে দিই যে আমাকে তো পিএসসি ডাইরেক্টলি ইনফর্ম করে না। তো যেখান থেকে যেভাবে হোক যেটুকুনি আমরা খবর নিতে পারি সেটুকুনির মাধ্যমে তোমাদের আমি যে ডাটা তুলে ধরবো সেটা তোমরা একটু ভালো করে দেখবে যে কতজন ডিভি স্কিপ করেছে। আমরা একটা ডাটা পেয়েছি, এটা আনঅফিসিয়াল, আমি প্রথমেই বলছি, কোনোভাবেই সরকারের কোনো রকম ইনফরমেশান এর জন্য দায়ী নয়। যেটুকুনি আমরা তথ্য পেয়েছি বা ক্যালকুলেশনের মাধ্যমে জানতে পেরেছি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরছি। ফ্রেন্ডস, আমি প্রথমেই বলেছিলাম যে সামনে প্রচুর পরীক্ষা ছিল, যারা বিভিন্ন জায়গায় চাকরি পেয়ে গেছে, কেউ সিজিএলে বেরিয়ে গেছে, প্রচুর ক্যান্ডিডেট আছে যারা অন্যান্য চাকরি পেয়ে গেছে। তো তারা কিন্তু ডিভি স্কিপ করেছে। তোমরা এই মুহূর্তে স্ক্রিনে যেই অ্যাপ্রক্সিমেট ডাটাগুলো তোমরা ফিগারগুলো দেখতে পাচ্ছ, সেই টোটাল ফিগারগুলো কিন্তু আমাদের কাছে প্রায় ধরে নাও যে এটাই এটাই প্রায় অরিজিনাল নিউজ। তোমরা 90%-এর উপরে এটাকে অরিজিনাল হিসেবে ধরতেই পারো যে অ্যাটলিস্ট ইউআরের 380 জন ক্যান্ডিডেট ডিভিকে স্কিপ করেছে, এসসির 258 জন ক্যান্ডিডেট ডিভিকে স্কিপ করেছে, এসটি 60 জন ক্যান্ডিডেট প্রায় যারা ডিভি অ্যাটেন্ড করেনি, ওবিসি এ প্রায় 200 জন ক্যান্ডিডেট যারা ডিভি অ্যাটেন্ড করেনি, ওবিসি বি প্রায় 220 জন ক্যান্ডিডেট যারা ডিভি অ্যাটেন্ড করেনি, এবং আদার্স 110 জন। আদার্স মানে টোটাল বিভিন্ন যে ক্যাটেগরি আছে সেগুলো থেকে বিলং করছে। তো তাদের মধ্যে প্রায় 110 জন ক্যান্ডিডেট আছে যারা ডিভিকে স্কিপ করেছে। আমি আবার বলছি, এটা অফিসিয়াল ডাটা নয়, যেটুকুনি আমরা সোর্সের থেকে জানতে পেরেছি সেটুকুনি তোমাদের সামনে তুলে ধরছি। টোটাল প্রায় 1200 জনের কাছাকাছি ক্যান্ডিডেট বা 1228 জন ক্যান্ডিডেট কিন্তু ধরা যেতে পারে যে ডিভিকে স্কিপ করেছে। এটুকুনি ডাটা আমাদের কাছে এই মুহূর্তে এসছে। ওকে ফ্রেন্ডস, তো এবার কোশ্চেন হচ্ছে, তোমরা কোশ্চেন করবে দাদা ইউআরের যে 380 জন ক্যান্ডিডেট এরা কি শুধু ইউআর থেকে চাকরি পাবে নাকি এর মধ্যেও আবার এসসি এসটি ওবিসি ইত্যাদি ঢুকে থাকবে? তো দেখো ফ্রেন্ডস, তোমাদের আমি প্রথমেই বলে দিই যে তোমরা এই কোশ্চেনটার উত্তর আমি আর দেবো না, ঠিক আছে? কেননা আমি এর আগে প্রচুর ভিডিও রিলিজ করেছি, যেই রিলিজে আমি তোমাদের রেজাল্টের অ্যানালিসিস করেছি বিভিন্নভাবে। তোমরা সেই ভিডিওগুলোকে দেখো, সেখান থেকে উত্তর পাবে। আর এসসি তোমরা ভালো করেই জানো, এসসি এসটি ওবিসি এদের তো যে ক্যাটেগরি আছে এদের মধ্যে এরাই চাকরি পাবে। আমার কাছে এরকম প্রচুর ক্যান্ডিডেট যারা মেল করছো দাদা আমি এসসিতে ওয়েটিংয়ে নয়, আমি ওয়েটিংয়ে নয় মানে আমি ক্যালকুলেশন করে দেখেছি আমি 9 নম্বরে ওয়েটিংয়ে আছি, ওবিসি বিতে আমি 11 নম্বরে আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য ভীষণ গুড নিউজ যে পরবর্তী লিস্টে তোমাদের নাম কনফার্ম আসবে, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে? আর আদার্স কোনো কিছু ইনফরমেশান যদি পাই আমি অবশ্যই তোমাদের শেয়ার করব। এবার চলে আসছি যে সেকেন্ড লিস্ট কবে আসতে পারে। তো প্রিয় দর্শক বন্ধু, প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু আমাকে আস্ক করছে যে দাদা সেকেন্ড লিস্ট সম্বন্ধে কোনো আপডেট দাও। দেখো ফ্রেন্ডস, ফার্স্ট লিস্টের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। কেন? তোমরা সকলেই জানো যে টাইপিং টেস্ট বাকি আছে, আর যতক্ষণ না পর্যন্ত টাইপিং টেস্ট না হচ্ছে পিএসসি কিন্তু সেকেন্ড প্যানেল বা সেকেন্ড লিস্ট কিন্তু আনবে না।
কেননা পিএসসি তোমরা জানো যে যতগুলো ভ্যাকান্সি আছে পিএসসি সেগুলোকে ফুলফিল করবে, এটা পিএসসি একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছিল। কিন্তু সেকেন্ড লিস্ট এই কারণেই আসবে না যে যতজন না পর্যন্ত ক্যান্ডিডেট ফার্স্ট প্যানেলে কোয়ালিফাই না করছে, অর্থাৎ ফার্স্ট লিস্টে দেখা গেল ফার্স্ট লিস্টে 7,000 সামথিং, প্রায় 6,800 জন বা 6,900, দেখা গেল ফার্স্ট লিস্টে ম্যাক্সিমাম তোমরা ধরে নাও 6,000 বা প্রায় 6,500 ক্যান্ডিডেট কোয়ালিফাই করলো, তো 500 জন ক্যান্ডিডেট ফার্স্ট লিস্টের থেকে আউট হয়ে গেছে কোনো কারণে, ঠিক আছে। তো টাইপিং টেস্টে বাদ হয়ে গেছে, বিভিন্ন কারণে বাদ হয়ে গেছে। তো এই 500 জনের জন্য কিন্তু অবশ্যই সেকেন্ড প্যানেল আসবে। আর আমি যে ডাটা তোমাদের সামনে তুলে ধরলাম, তো তোমরা জানো যে 1200 জন 1228 জন আমি বলেছি, আর ডিভিতে কিন্তু অতিরিক্ত 9,000 ক্যান্ডিডেটের ওপরে ডাকা হয়েছে, তোমাদের সিট কিন্তু 7,000 কাছাকাছি। এটাকে কিন্তু মাথায় রাখবে যে 1200 জনের মধ্যে 1200 জনকেই ডাকা হবে এটুকুনি কোনো কনফার্মেশন নেই, কেননা 7,000 জনের মধ্যে যদি 1200 জনও বাদ যায়, তো 1200 জনও যদি ডিভি অ্যাটেন্ড না করে, 9,000 জনের মধ্যে যদি 1200 জনও ডিভি অ্যাটেন্ড না করে, তাও কিন্তু 7,000 ক্যান্ডিডেট ওটা মিনিমাম পেয়েই যাচ্ছে। তো এর মধ্যেও ধরে নাও তোমরা 500 জন ক্যান্ডিডেট কিন্তু মিনিমাম বাদ হবেই, টাইপিংয়ে না বিভিন্নভাবে কিন্তু বাদ হয়েই যায়। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস ধরে নাও তোমরা সেকেন্ড লিস্টে যারা খুব কাছাকাছি নাম্বারের মধ্যে রয়েছে তারা কিন্তু কনফার্ম সেকেন্ড লিস্টের মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে চলে আসছে টাইপিং টেস্ট কবে হতে পারে। ফ্রেন্ডস আমি এর আগের ভিডিওতেও বলেছি, ক্যান্ডিডেটরা আবার আস্ক করছে, তো আমি ফ্রেন্ডস তোমাদের বলে দিচ্ছি টাইপিং টেস্ট সম্ভবত তোমাদের মার্চের আগেই বা মার্চের মধ্যেই কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে, এটুকুনি আমরা পুরোপুরি নিউজ আমাদের কাছে আছে। তো দেখা যাক কবে টাইপিং টেস্টের নোটিশ আসে। এবং যদি ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না, আর ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।